আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আমরা আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা একটি এসি এর কম্প্রেসার খুব সহজে চেঞ্জ করতে পারেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন যে এখানে আমাদের একটি গ্রের 1 টনের একটা এসি আছে। আজকে আমরা এই এসিটির কম্প্রেসার চেঞ্জ করব। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা শিখতে পারবেন কিভাবে একটি এসির কম্প্রেসার চেঞ্জ করতে হয়। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে আমরা এই এসিটির কভার খুলে ফেলছি। তো এই হলো আমাদের কম্প্রেসার। এই কম্প্রেসারটি আমরা এখন চেঞ্জ করব। তো ইতিমধ্যে আমরা এই কম্প্রেসারটি কানেকশন খুলে নিয়েছি। এখান থেকে যে পাইপ লাগানো ছিল, তো কম্প্রেসারের পাইপ আমরা খুলে নিয়েছি। তখন আমরা এই কম্প্রেসারটি এখান থেকে বের করে আমরা এই কম্প্রেসারটি লাগাবো। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে এতে করে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। আর অবশ্যই আপনারা শেখার জন্য এই ভিডিওটিতে ক্লিক করছেন। সো আমি চাই আপনারা পুরো ভিডিওটি দেখেন এবং দেখলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আপনি একটি এসির কম্প্রেসার চেঞ্জ করতে হয়। সো আপনারা দেখতে পারতেছেন আমরা এই কম্প্রেসারটি খুলে ফেলছি অলরেডি আমাদের এসি থেকে। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে আমরা এই কম্প্রেসারটি এখান থেকে খুলে ফেলছি। এখন আমরা এই কম্প্রেসারটি এখানে স্থাপন করব। আর হ্যাঁ, অবশ্যই যারা আমার চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতে করে কি হবে, আপনারা পরবর্তীতে আমি যদি কোনো নেক্সট ভিডিও ছাড়ি এসি রিলেটেড, অবশ্যই আপনারা সেই ভিডিওতে খুব সহজেই দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমরা এখানে 3টি রাবার বুস্ট নিছি। যে কম্প্রেসারে নিচে যে রাবারগুলো থাকে, তো অবশ্যই আপনারা এই কম্প্রেসার নিচে অবশ্যই রাবারগুলো লাগিয়ে নেবেন। এতে করে কি হবে, আপনারা যদি কম্প্রেসার এই রাবার ছাড়া যদি লাগান, তো আপনাদের কম্প্রেসারটি যখন এসিটি যখন অন করবেন তখন আপনাদের পুরো বডি ভাইব্রেট করবে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে লাগাতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কম্প্রেসারের নিচে রাবারগুলো লাগিয়ে নিয়েছি 3 সাইডে। তো আমরা এই কম্প্রেসারটি এখন এসিতে বসাবো।
সো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন যে আমরা কম্প্রেসারটি এখানে বসিয়ে নিয়েছি। তো অবশ্যই আপনারা কম্প্রেসার লাগানোর পরে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন যাতে করে আপনাদের কম্প্রেসারটি কোনো পাইপের সাথে বা বডির ক্যাসিংয়ের সাথে কোথাও টাচ না হয়ে থাকে। টাচ যদি হয় সেক্ষেত্রে আপনাদের এসিটি অন করার পর আপনাদের পুরা বডিটি ভাইব্রেট করবে। তো এটার উপর আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো আপনারা দেখতে পারতেছেন যে আমরা কম্প্রেসারটি পুরো এখন বসিয়ে দিয়েছি। এখন আমরা পাইপ কানেকশন করব। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। ইনশাল্লাহ আপনারাও নেক্সট টাইম আপনারাও নিজেরা কম্প্রেসার চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। সো আপনারা এখন লক্ষ্য রাখবেন যে আমরা এখন পাইপ কানেকশন করব, পাইপ লাগাবো। তো আপনারা অবশ্যই দেখেন ভালো করে কীভাবে আমি পাইপগুলো লাগাইতেছি। সো ভিউয়ার্স, আপনারা নতুন কম্প্রেসার লাগানোর পরে অবশ্যই লক্ষ্য রাখবেন, যদি একদম নিউ কম্প্রেসার হয় সেক্ষেত্রে প্রয়োজন নেই। যদি আপনাদের অলরেডি আগে কোথাও লাগানো ছিল, সেকেন্ড হ্যান্ড যদি কম্প্রেসার লাগান, অবশ্যই আপনাদের কম্প্রেসারে তেল ঢেলে দিবেন অল্প একটু, 50 গ্রামের মতো। এতে করে কী হবে, যদি কম্প্রেসারের ভিতরে যদি তেল না থাকে সেক্ষেত্রে এই তেলটি ডাললে কম্প্রেসারটি ভালো থাকবে। তো অতএব আপনার কম্প্রেসার লাগানোর পরে আপনারা 50 গ্রাম বা 100, বড় কম্প্রেসার হলে অবশ্যই 100 গ্রামের মতো তেল ঢেলে দিবেন কম্প্রেসারের ভিতরে। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে আমাদের কম্প্রেসারটি অলরেডি লাগানো হয়ে গেছে। তো আমরা পাইপ লাগিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে বলবো যে কোথায় কোথায় আমরা কানেকশন করছি এই পাইপগুলো। তো আপনারা দেখতে পারতেছেন যে মোটা পাইপটি আছে, এটা আপনার সেকশন দেখতে পারতেছেন। তো সেকশনের পাইপটা আমরা এখানে রাউন্ড করে আমরা আপনার রিসিভারের যে উপরে যে পয়েন্টটা আছে এখানে আমরা লাগিয়ে দিয়েছি। তো এটা হলো আমাদের সেকশনের পাইপ। দেখতে পারতেছেন কম্প্রেসারের এই প্রান্তে আমরা সেকশনের পাইপটি লাগিয়ে দিয়েছি, দেখতে পারতেছেন। আর আমাদের যে কুলিং হবে, কন্ডেন্সারে যে আপনার গ্যাস যাবে, দেখেন আপনারা কম্প্রেসারে যে আমরা উপরে যে পাইপটি আছে এখানে আমরা একটি পাইপ লাগিয়েছি। এই পাইপটি ডাইরেক্ট আপনার কন্ডেন্সারে এসে পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাইপটি আমরা এখানে স্থাপন করছি, দেখতে পারতেছেন। এই দেখেন, আমি একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে ক্লিয়ার করে, এতে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আপনারা দেখতে পারতেছেন আমার যে মোটা যে লাইনটি আছে আপনার সেকশন পাইপটি আমরা এখানে রাউন্ড করে এখানে লাগিয়ে দিয়েছি কম্প্রেসারের। আর দ্বিতীয় যে আপনার কন্ডেন্সারের যে পাইপটি আছে, আপনার এই যে পাইপটি, কন্ডেন্সারের পাইপটি আমরা দেখেন এখান দিয়ে রাউন্ড হয়ে
আমরা কম্প্রেসারের উপরে লাগিয়ে দিয়েছি। আই হোপ আপনারা বুঝতে পারছেন যে কিভাবে কম্প্রেসারটি স্থাপন করতে হয়। তো এখন আমরা এই কম্প্রেসারটি ক্যাপিলারি লাগাবো। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিতে ঢুকে কিভাবে ক্যাপিলারি চেঞ্জ করতে হয় কোনো রকম প্রবলেম ছাড়াই, তো আপনার ওই ভিডিওটি দেখতে পারবেন। আমার চ্যানেলে এই ভিডিওটি আপলোড করা হয়েছে, আপনারা দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কমপ্লিটলি ডান। আমরা ডাইরেক্ট লাগিয়ে দেখতেছি যে কোথাও লিকেজ আছে কিনা। আমাদের কোথাও লিকেজ নাই, পাইপে কোথাও লিকেজ নাই, আমরা এইমাত্র চেক করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কম্প্রেসারটি লাগানো হয়ে গেছে। তো কম্প্রেসারটি এখন অন আছে, চলতেছে, আপনারা সাউন্ড শুনতেছেন এটার। তো আমাদের কম্প্রেসারটি ডান লাগানো। এখন আমরা এটাকে গ্যাস চার্জ করব। এটার গ্যাসিং লাগানোর পরে আমরা এটাই গ্যাস চার্জ করব, দেখব যে ঠান্ডা ঠিকঠাক মতো আসে কি না। সো ভিউয়ার্স, আমাদের কম্প্রেসারটি লাগানো ডান। তো আমরা এখন এটার কাভারগুলো এখন লাগিয়ে দিব এই এসির। আপনারা দেখতে পারতেছেন আমাদের কম্প্রেসারটি লাগানো হয়ে গেছে। তো আপনারা খুব সহজেই এইভাবে একটি এসির কম্প্রেসার চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। তো অবশ্যই ভিডিওটি শেষ করার আগে আবারও আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন যদি আমার কোথাও ভুল হয়ে থাকে বা আমার ভয়েসে যদি কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক করবেন। সো আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট টাইম অন্য একটি এসির ওয়্যারিং নিয়ে আমি হাজির হব আপনাদের মাঝে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এসিটি কমপ্লিট, ফ্যান চলতেছে এবং কি কম্প্রেসারও চলতেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন, তো আমাদের কম্প্রেসারে এম্পিয়ার নিচে দেখতে পাচ্ছেন এখানে।
3.7 অ্যাম্পিয়ার। তো আমাদের কম্প্রেসারটি এখন ওকে।